নিজের জুড়ে বাঁচো, দম দেখাও, সবাই মাথা নত করতে বাধ্য হবে। একজন মানুষ একা হাঁটছে, কষ্ট করছে, তারপর সফল হচ্ছে। তুমি জানো দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী মানুষ কে? যে কারো সাহায্য ছাড়া বাঁচতে পারে, যে নিজের জুড়ে উঠে দাঁড়াতে পারে, যে বলে আমাকে থামানো যাবে না। বন্ধুরা, আজ আমি তোমাকে একটা কথাই বলতে এসেছি, নিজের জুড়ে বাঁচো, দম দেখাও। একদিন সবাই তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে। জীবনে এমন সময় আসে যখন সবাই তোমাকে ছোট করে দেখে, বন্ধুরা পেছনে হাসে, পরিবার নিরুৎসাহিত করে, সমাজ বলে তুমি কিছুই করতে পারবে না। কিন্তু মনে রেখো, এটাই তোমার পরীক্ষা। এই মুহূর্তেই ঠিক হবে তুমি কেমন মানুষ। তুমি কি ভেঙে পড়বে নাকি নিজের জুড়ে দাঁড়াবে? কারণ যারা নিজের জুড়ে দাঁড়াতে শেখে তারাই একদিন ইতিহাস লেখে। নিজের জোর মানে শুধু পেশির শক্তি নয়, এটা হলো বিশ্বাসের শক্তি। যে নিজের উপর বিশ্বাস রাখে সে অন্ধকারের মধ্যেও নিজের আলো খুঁজে নেয়। তুমি হয়তো আজ ছোট, কিন্তু তোমার ভিতরে বিশাল শক্তি ঘুমিয়ে আছে। তুমি একবার নিজেকে বিশ্বাস করতে শুরু করো, তাহলেই পৃথিবী তোমার কথায় সাড়া দেবে। দুনিয়া তোমাকে বারবার থামাতে চাইবে, তারা তোমাকে বলবে অসম্ভব। কিন্তু জানো, অসম্ভব শব্দটা কেবল দুর্বলদের জন্য। যারা নিজের জুড়ে বাঁচে তারা অসম্ভবকে সম্ভব বানায়। তারা থামায় না, তারা গড়ে তোলে নিজেদের ভবিষ্যৎ, নিজেদের সম্মান। হয়তো আজ তুমি একা, কেউ বিশ্বাস করছে না তোমায়, কেউ তোমাকে সুযোগ দিচ্ছে না। কিন্তু থেমো না, প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করছে। প্রতিটি না তোমাকে হ্যাঁ আর দিকে নিয়ে যাচ্ছে। একদিন আসবে যেদিন এই দুনিয়া তোমার সেই পরিশ্রমের সামনে মাথা নত করবে। ভাবো, আলবার্ট আইনস্টাইন যদি থেমে যেতেন, বা এপিজে আবুল কালাম যদি হার মানতেন, আজ তাদের নাম কি ইতিহাসে থাকতো? না। তারা দম দেখিয়েছিল, তারা প্রমাণ করেছিল তুমি যতই নিচে থাকো না কেন, নিজের জুড়ে একদিন শীর্ষে উঠা যায়। বন্ধু, আজ থেকে অন্যের দয়া নয়, নিজের জুড়ে বাঁচো। অন্যের অনুমতি নয়, নিজের ইচ্ছাতে কাজ করো। কারো সামনে মাথা নত নয়, নিজের সম্মানেই বাঁচো। মনে রেখো, যে নিজের জুড়ে বাঁচে সে কারো ছায়ায় নয়, নিজের আলোয় জ্বলে। তাই থেমো না, তুমি যতবার পড়ে যাবে ততবার উঠে দাঁড়াও। কারণ একদিন তোমার এই দৃঢ়তা, তোমার এই দম এই দুনিয়াকে তোমার সামনে মাথা নত করতে বাধ্য করবে। তাই বলছি, নিজের জুড়ে বাঁচো, দম দেখাও। আর দেখে নাও, একদিন এই পৃথিবী তোমার নাম শ্রদ্ধা ভরে উচ্চারণ করবে।